हेलो भिवर्स, वेलकम टू आई स्कूल। तुम्हारा सकल के आई स्कूले स्वागत जाना। आजकल पर्व दशम श्रेणी बांगला विषय मडल एक्टिविटी टास्क नहीं आलोचना करब, जेटा तुम्हारे 2021 साल सेप्टेम्बर मासे दिए। शुरू कर एक नम्बर क्वेश्चन थे, नीचे प्रश्नगुलिर उत्तर निजे भाषा लेखो। एक नम्बर, जगदीश बाबू जे की कांड कर शुनेंनी हरिदा। जगदीश बाबू के कांडटी की उत्तर लिखे। एक नम्बर, सुबोध घोष रचित बहुरूपी गल्पर अन्यतम पार्श्व चरित्र हलन जगदीश बाबू। तिनि शहर एक जन सौम्य शांत ज्ञानी और धनी मानुष, किंतु कृपण स्वभावर। जगदीश बाबूर कांडटीर वर्णना। जगदीश बाबूर बाड़ीते हिमालय गुहा निवासी एक उचु दर सन्यासी सात दिन आतिथ्य ग्रहण करेछिलेन। बाड़ीते आगत ये सन्यासीर पदधूलि ग्रहण करा खूब दुर्लभ ब्यापार, ताई जगदीश बाबू कौशले से सन्यासी के सोनार बोल देवा खरम परानोर समय पदधूलि ग्रहण करेछिलेन एवं विदायकाले तार झोलाय प्रणामी स्वरूप एकटी 100 टाकार नोट दिएछिलेन। प्रश्ने उद्धृत अंशे एई कांडटीर कथा बला हयेछे। एकेर एक नम्बर गेल। एबार एकेर दुई नम्बर क्वेश्चन, खूबई गरीब मानुष हरिदा, हरिदार परिचय दाओ, तार दारिद्र्यर छवि बहुरूपी गल्पे किभाबे प्रतिभाषित होयेछे सेटा लेखो। दुई नम्बर, हरिदार परिचय, विशिष्ट कथा साहित्यिक सुबोध घोष रचित बहुरूपी गल्पर केंद्रीय चरित्र हलन हरिदा। पेशाय बहुरूपी हरिदा छिलेन निजेर शिल्पर प्रति निष्ठावान एवं निर्लोभ मनोभावर, दारिद्रता तार नित्य संगी छिलो। हरिदार दरिद्रतार छवि। हरिदा छिलेन एक जन अति सामान्य निर्लोभ निर्लिप्त निर्मोह दरिद्र बहुरूपी। समग्र गल्प जुड़े आमरा हरिदार दरिद्रतार जे छाप देखते पाई ता हलो पेशाय बहुरूपी हरिदा बास करतें शहर सब चे सरु गलिर छोट्ट एक घरे। अभावेर तारणाय बेशिरभाग दिन तार भात जुटत ना, हाड़ीते खाली गरम जल फुटत। बंधुरा तार घरे आड्डा दीते एले तिनि सामान्य चा दीते पारतें ना, चीनी दूध और चा पातार अभावे। बहुरूपी सेजे तिनि जेटुकु बक्सिस पान ता दिए तार अन्नेर संस्थान करा सम्भव हय ना। हलो आमादेर एक दुई नम्बर। एबार एक तीन नम्बर देखछि, कि हेतु मातो गतितव आजि ए भवने, बक्ता काके मातो सम्बोधन करेछेन, तिनि ए प्रश्नेर कि उत्तर दिएछेन। एक तीन नम्बर उत्तर आमरा देखब जे कवि माइकेल मधुसूदन दत्तेर लेखा मेघनाद बध काव्यर अंतर्गत अभिषेक काव्यांश थेके गृहीत प्रश्नोक्त उक्तितिर बक्ता हलेन रावण पुत्र इंद्रजित। तिनि प्रभासा राक्षसीर छद्मवेशे प्रमोद उद्याने आगत देवी लक्ष्मीके मातो बोले सम्बोधन करेछेन। मातार उत्तर, छद्मवेशिनी श्री लक्ष्मी ताके किछु दुसंबाद জানিয়েছিলেন। প্রথমত মায়া বলে বলিয়ান রামচন্দ্র পুনর্জীবন লাভ করে মেঘনাথের প্রিয় ভাই বীরবাহুকে হত্যা করেছেন। দ্বিতীয়ত পুত্র শোকে শোকাহত রাবণ পুত্র হত্যার প্রতিশোধ নিতে রণসাজে সজ্জিত হচ্ছেন। ঠিক আছে, একের তিন গেল, আমরা একের চার দেখব। একের চার কি বলেছে, যে এ মায়া পিত বুঝিতে না পারি, বক্তা কে কোন মায়া তার বোধের অগম্য। একের চার নম্বর, কবি মাইকেল মধুসূদন দত্তের লেখা মেঘনাদ বধ কাব্যগ্রন্থের অন্তর্গত অভিষেক কাব্যাংশ থেকে গৃহীত প্রশ্নোক্ত উদ্ধৃতিটির বক্তা হলেন রাবণ পুত্র মেঘনাদ বা ইন্দ্রজিৎ। হ্যাঁ, নিসারণে ইন্দ্রজিৎ তীক্ষ্ণ স্বর বর্ষণ করে সীতাপতির দেহ
খণ্ড খণ্ড করে কেটে কেটেছিলেন। তিনি ভেবেছিলেন যে রামচন্দ্র নিহত হয়েছেন, কিন্তু মায়া বলে বলিয়ান রামচন্দ্র পুনর্জীবন লাভ করে তার ভাই বীরবাহুকে হত্যা করেছেন। মৃত্যুর পরেও কি করে একজন মানুষ নবজীবন লাভ করতে পারে প্রশ্নোক্ত উদ্ধৃতিতে সেই মায়ার কথাই বলা হয়েছে। একের চার নম্বর গেল, এবার একের পাঁচ নম্বর। হ্যাঁ, ভদ্রতার অযোগ্য তোমরা, কার প্রতি এরূপ মন্তব্য, বক্তা কোন পরিস্থিতিতে মন্তব্যটি করেছেন? একের পাঁচ নম্বরের উত্তর আমরা লিখব যে বিশিষ্ট নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্ত রচিত সিরাজদ্দৌল্লা নাট্যাংশের প্রশ্নোদ্ধৃতাংশ কথাটি বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদ্দৌল্লা ইংরেজ প্রতিনিধি ওয়াটসকে উদ্দেশ্য করে বলেছেন। সিরাজ ইংরেজদের সঙ্গে যুদ্ধ করে কলকাতা জয় করেন এবং ইংরেজদের সঙ্গে আলীনগর চুক্তিতে আবদ্ধ হন, কিন্তু ইংরেজরা সেই চুক্তি অমান্য করে তার বিরুদ্ধে চক্রান্ত করতে শুরু করে। সিরাজ ছিলেন একজন দক্ষ কূটনৈতিক, তাই তিনি তার সভাসদদের সকল গোপনীয় কার্যকলাপের খবরাখবর রাখতেন। এমতো অবস্থায় ওয়াটসনের কিছু গোপন পত্র সিরাজের এর হাতে এসে পৌঁছায়। পত্রগুলি থেকে সিরাজ জানতে পারেন ওয়াটসনের নেতৃত্বে তার বিরুদ্ধে ইংরেজ কোম্পানি সৈন্যবাহিনী পাঠিয়ে যুদ্ধের ছক কষছে। তাছাড়া তিনি আরও জানতে পারেন যে ওয়াটসন তারই সভায় স্থান পেয়ে সভাসদ ও আত্মীয় স্বজনদের নবাব বিরোধী চক্রান্তে লিপ্ত হতে বাধ্য করছেন। কোম্পানির এহেন বিশ্বাসঘাতক কুচক্রি কার্যকলাপে বিরক্ত ও ক্রুদ্ধ হয়ে নবাব সিরাজ ওয়াটসকে বলেছিলেন, ভদ্রতার অযোগ্য তোমরা। একের পাঁচ গেল, একের ছয় নম্বর দেখব আমরা। মনে হয় ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প, উদ্ধৃতিটির এর আলোকে ঘষেটি বেগমের চরিত্র বৈশিষ্ট্য আলোচনা কর। শচীন্দ্রনাথ সেনগুপ্ত রচিত সিরাজদ্দৌল্লা নাট্যাংশে ঘষেটি বেগম ষড়যন্ত্রকারী প্রতিহিংসা পরায়ণ স্বার্থন্বেষী কূট চরিত্ররূপে প্রতিভাত হয়েছে। ষড়যন্ত্রকারী ঘষেটি বেগম সিরাজের মাসি, তিনি চেয়েছিলেন পিতা আলীবর্দী খাঁর অবর্তমানে বাংলার মসনদে বসবে তার স্বামী, কিন্তু মনোবাসনা পূর্ণ না হওয়ায় ঘষেটি বেগম ক্রুদ্ধ ও হিংস্র হয়ে ওঠেন এবং ইংরেজদের সঙ্গে মিলিত হয়ে সিরাজদ্দৌল্লার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হন। নেক্সটে প্রতিহিংসা পরায়ণ সিরাজের ষড়যন্ত্র করার জন্য সিরাজ ঘষেটি বেগমকে গৃহবন্দী করেন এবং ঘষেটির পালিত পুত্র শওকত জংকে হত্যা করেন। ঘষেটির হৃদয়ে দাউ দাউ করে জ্বলতে থাকে প্রতিহিংসার দাবানল। তিনি নিজেই বলেছেন, আমার রাজ্য নেই, রাজনীতিও নেই, আছে শুধু প্রতিহিংসা। তারপর নেক্সট পয়েন্ট কি, অমানবী আচরণ। সিরাজের মনে হয়েছে ঘষেটি বেগম দন্তস্ব হবে গেলা, ঘষেটি বেগম মানবী নন দানবী। ঘষেটির সঙ্গে থাকতে লুৎফারও ভয় করে, মনে হয় ওর নিঃশ্বাসে বিষ, অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প। এরপর নেক্সট পয়েন্ট কি, স্বার্থপরতা। সিরাজ তাকে মায়ের সম্মান দিতেই চেয়েছিলেন, কিন্তু ঘষেটির মধ্যে মায়ের স্নেহ ছিল না, ছিল প্রতিহিংসার আর দহন জ্বালা ও স্বার্থপরতা। তাই সে সিরাজের ভয়াবহ পরিণতি দেখতে চেয়েছে। নাট্যাংশের স্বল্প পরিসরেই ঘষেটি তার সক্রিয়তা ও বাক্চাতুর্যে নেতিবাচক চরিত্র হিসেবে বিশিষ্ট হয়ে উঠেছে। এবার নেক্সট পয়েন্ট চলে যাচ্ছি আমরা, একের সাত নম্বর।
যে আলো তার ভরবে এবার ঘর, কোন আলো আলোয় ঘর ভরে উঠবে। 107 নম্বর, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের রচিত প্রলয়োল্লাস কবিতা থেকে উদ্ধৃতাংশটি গৃহীত হয়েছে। মহাদেবের জটায় স্থিত শিশুচাঁদের কিরণ এই জগৎকে আলোয় ভরিয়ে তুলবে, অর্থাৎ কবি বলতে চেয়েছেন এই দেশ বা ঘর যখন পরাধীনতার জ্বালায় ভুগছিল তখন তরুণ বিপ্লবীরা পরাধীনতার নিকষ কালো অন্ধকারের মধ্যে এক এক ফালি চাঁদের আলোর মতো নবযুগের স্বাধীনতার আলোর ঘরকে আলোয় ঘরকে বা দেশকে আলোকিত করবে। 107 গেল, আমার চলে যাচ্ছে আমরা 108 নম্বর কোশ্চিন, যে আসছে ভয়ঙ্কর ভয়ঙ্করের আগমন পরিস্থিতি প্রলয়োল্লাস কবিতা অনুসরণে আলোচনা করো। 108 নম্বর কোশ্চিন, কবি নজরুল কাজী নজরুল ইসলাম রচিত প্রলয়োল্লাস কবিতা থেকে গৃহীত উদ্ধৃত অংশে ভয়ঙ্কর বলতে নবযুগের বার্তাবহ প্রলয়রূপী তরুণ বিপ্লবীদের এর প্রতি ইঙ্গিত করা হয়েছে। প্রলয়ঙ্করী ঝড়ের তাণ্ডবে যেমন সমস্ত জীর্ণতা ভেঙ্গে চুরমার হয়ে যায় চৈত্রের শেষে কালবৈশাখী জীর্ণ প্রাচীন জরা ধ্বংস করে চিরসুন্দর চিরনতুনকে সৃষ্টি করে, ঠিক তেমনি পরাধীন ভারতবর্ষের বুকে স্বাধীনতার লক্ষ্যে যে আন্দোলনের উদ্দাম কালবৈশাখী ঝড় উঠেছে তা যেন প্রলয়ের নেশায় নিত্য পাগল, সে যেন মহাকালের রূপ রুদ্র রূপ ধারণ করে সিন্ধু পারে ব্রিটিশ রাজত্বের অবসান ঘটিয়ে এক নবস্বাধীনতার স্বাদ দিতে ধূপে বজ্র শিখার মশাল জ্বেলে আসছে। নেক্সট কি, 109 নম্বর, অপূর্ব কহিল বেলা হয়ে গেল আমি এখন তবে চললুম, কাকাবাবু বেলা কীভাবে গড়িয়া গেল। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পথের দাবি গদ্যাংশ থেকে উদ্ধৃত অংশটি গৃহীত হয়েছে। বেলা গড়িয়ে যাওয়ার কারণ, অপূর্বের এর ঘরে গতকাল রাতে চুরি হয়েছিল সেই খবর জানাতে সে পুলিশ স্টেশনে গিয়েছিল, কিন্তু সেখানে গিয়ে সে দেখে যে জনা ছয়েক বাঙালির খানা তল্লাশি চলছে। সব্যসাচী মল্লিক সন্দেহে বিচিত্র অদ্ভুত বেশভূষায় অধিকারী গিরিশ মহাপাত্র নামে এক ব্যক্তিকে পুলিশের বড়বাবু জিজ্ঞাসাবাদ করছেন। তার পকেটে তল্লাশি করে গাঁজার কলকে সহ বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। দীর্ঘক্ষণ ধরে গিরিশ মহাপাত্রকে পুলিশ কর্তাদের নানাবিধ জিজ্ঞাসাবাদ ও ব্যঙ্গোক্তি শুনতে শুনতে অপূর্বের বেলা গড়িয়ে গিয়েছিল। ঠিক আছে, হলো আমাদের 109 নম্বর। এবার চলে যাচ্ছে নেক্সট 110 নম্বর কোশ্চিন, কই এ ঘটনা তো আমাকে বলেননি, বক্তা কাকে এ কথা বলেছেন, কোন ঘটনার কথা বক্তা আগে শুনেননি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পথের দাবি গদ্যাংশ থেকে উদ্ধৃতিটি গৃহীত হয়েছে। উদ্ধৃতিটির বক্তা হলেন রামদাস তলোয়ারকর। তিনি তার সহকর্মী বন্ধু অপূর্বকে উদ্দেশ্য করে একথা বলেছেন। অপূর্বের না বলা ঘটনা, কোম্পানির চাকরি নিয়ে রেঙ্গুনে আসার পর একদিন রেঙ্গুন রেলস্টেশনে একদল ফিরিঙ্গি যুবক অন্যায়ভাবে অপূর্বকে লাথি মেরে প্ল্যাটফর্ম থেকে বের করে দেয়। স্টেশন মাস্টারের কাছে তার প্রতিবাদ জানাতে গেলে স্টেশন মাস্টার তাকে অপমান করে, এমনকি এই ঘটনার সাক্ষী যারা তারা এই জেনে খুশি হয় যে লাথির চোটে অপূর্বের হাড় পাঁজর ভাঙেনি। অপূর্বের এই নিগ্রহের কথা রামদাস আগে শোনেননি। এবার নেক্সট চলে আছে আমরা 2 নম্বর কোশ্চিন। 2 নম্বর কোশ্চিন আমাদের কী দেওয়া আছে, যে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করতে বলেছে। এখানে আমাদের
প্রতিটার মান এক করে দেওয়া আছে, 1 2 3 4 5 6 7 8 9 10, দশটা আছে আমাদের, দশে 10 নম্বর হবে আমরা এখানে। ঠিক আছে, তাহলে দেখো প্রথমে কী আছে, ভোজ্য বস্তু। ভোজ্য বস্তুর ব্যাস বাক্য কী হবে, ভোজনের উপযুক্ত বস্তু। এরা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারায় সমাস। নেক্সট কী, পোশাক পরিচ্ছদ, পোশাক ও পরিচ্ছদ দ্বন্দ্ব সমাস। সন্ধান্বিক, সন্ধ্যায় পালনীয় আহ্নিক মধ্যপদলোপী কর্মধারায় সমাস। সৃজন বেদন, সৃজনের নিমিত্ত বেদন, নিমিত্ত তৎপুরুষ সমাস। প্রলয়োল্লাস, প্রলয়ের নিমিত্ত উল্লাস, নিমিত্ত তৎপুরুষ সমাস। রথ, রথ ঘর ঘর, রথের ঘর ঘর, সম্বন্ধ তৎপুরুষ সমান সমাস। নেক্সট কী, জয়ধ্বনি, জয়সূচক ধ্বনি মধ্যপদলোপী কর্মধারায় সমাস। সিংহদ্বার, সিংহ চিহ্নিত দ্বার মধ্যপদলোপী কর্মধারায় সমাস। শিশুচাঁদ, শিশু যে চাঁদ উপমা, উপমান কর্মধারায় সমাস। প্রলয় নেশা, প্রলয়ের নেশা, সম্বন্ধ তৎপুরুষ সমাস। ঠিক আছে, আমাদের 2 নম্বর গেল। নেক্সট আমরা দেখছি 3 নম্বর কোশ্চেন। 3 নম্বর কী, কম বেশি 150 শব্দে প্রতিবেদন প্রতিবেদন রচনা করো। লর্ডসে রুদ্ধশ্বাস, জয় ভারতীয় ক্রিকেট দলের, এটা 5 নম্বর আছে। আমাদের 150টা শব্দ লিখতে হবে। লর্ডসে রুদ্ধশ্বাস, জয় ভারতীয় ক্রিকেট দলের, নিজস্ব সংবাদদাতা 18 আগস্ট। লর্ডস, ঐতিহ্যশালী লর্ডসের মাটিতে ইতিহাস গড়ল ভারতীয় ক্রিকেট দল। বিরাট কোহলির অধিনায়কত্বে ভারত অর্জন করল সেরার শিরোপা। এই জয় হয়ে উঠল 2023 সালের বিশ্বকাপের প্রস্তুতি পর্ব। খেলাটি ছিল ভারত বনাম ইংল্যান্ডের দ্বিতীয় টেস্ট। ম্যাচের প্রথম দিনে ভারত বনাম ইংল্যান্ড টেস্টে ম্যাচে তৈরি হয়েছিল প্রবল উত্তেজনা। প্রথম ব্যাট করে ভারত ইংল্যান্ডের সামনে ছুড়ে দিয়েছিল 60 ওভারে 271 রানের টার্গেট। ইংল্যান্ড ব্যাট করতে নেমে সিরাজ, ঈশান্ত শর্মা এবং সামির ঝোড়ো বোলিংয়ের সামনে একে একে পরাস্ত হয়। ইংল্যান্ডের 2 ওপেনারের 0 রানে ফিরে যায়। কী বলছে, অবশেষে একশো কুড়ি রান করে ইংল্যান্ড সব উইকেট হারিয়ে পরাজিত হয়। ভারত 151 রানে ইংল্যান্ডের মাটিতে ইংল্যান্ডকে পরাজিত করে। এই ম্যাচে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় শেষ দিনের সামি এবং জসপ্রীত বুমরার 89 রানের পার্টনারশিপ। বোলিংয়ের ক্ষেত্রে সিরাজ 4 উইকেট 4টি, ঈশান্ত শর্মা 2টি, জসপ্রীত বুমরা 3টি এবং মোহাম্মদ সামি 1টি উইকেট অর্জন করে ভারতীয় ক্রিকেটের ইতিহাসে ঐতিহাসিক জয় তুলে দেয়। ঠিক আছে, তাহলে আজকে আমাদের ক্লাস 10-এর বাংলা বিষয়ের মডেল অ্যাক্টিভিটি টাস্ক কমপ্লিট হলো। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হ্যাভ এ নাইস ডে।